সো হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালোই আছেন। তো আজকে যে বিষয় নিয়ে কথা হবে সেটা হচ্ছে বাইকারদের বা মোটরসাইকেল রাইডারের এমন 5টা এক্সারসাইজ যেগুলো 500 টাকার আন্ডারে। আপনি এই প্রত্যেকটা প্রোডাক্ট অ্যামাজনে পাবেন, আর প্রত্যেকটা প্রোডাক্টের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। আপনারা নিশ্চয়ই চেক আউট করে দেখবেন। তো শুরু করা যাক আজকের ভিডিও। আমার নাম স্নেহাশিস আর আপনারা দেখছেন ডোপামিন মোটো ব্লগ। সো লেটস বিগিন। প্রথম যে প্রোডাক্টটা আমি লিস্ট আউট করেছি সেটা হচ্ছে আপনার শু প্রোটেকশন ফ্রম গিয়ার শিফটার লিভার। দেখুন, ব্যাপারটা হচ্ছে এরকম যে প্রত্যেকটা রাইডার যে রাইডিং বুটস এফোর্ড করতে হবে এমনটা নয়। তো অনেকেই এমনি নর্মাল শ্যুজ বা ফর্মাল শ্যুজ পরেও রাইড করে, যেমন তারা অফিস যাচ্ছেন বা ছোটো কোনো রাইডে বেরোচ্ছেন। তো সেই সময় সাধারণত সবাই ক্যাজুয়াল শ্যুজ বা নর্মাল ফর্মাল শ্যুজ পরেই বেরোয়। তো সেই সময় যাতে আপনার গিয়ার শিফটিংয়ের যে লিভারটা থাকে তার যে একটা মার্ক পড়ে যায় জুতোতে, সেটা যাতে না হয়, সেটা যাতে প্রিভেন্ট করা যায়, তার জন্য শু প্রোটেকশন ফ্রম গিয়ার শিফটার লিভার আপনি বলতে পারেন। এটা খুবই আপনার জন্য ইউজফুল হতে পারে। আমি যে প্রোডাক্টটার লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে রেখেছি সেটা 500 টাকার আন্ডারে, এবং এই প্রোডাক্টটা যথেষ্ট জেনুইন এবং রিভিউ এর ভালো। এই প্রোডাক্টটার কিছু ডিসক্রিপশন আমি আপনাদের দিতে চাই। এই প্রোডাক্টটাতে যে মেটেরিয়ালটা ইউজ করে সেটা যথেষ্ট সফট, এবং উপর দিকটা যেহেতু কিছুটা রাবারাইজ টাইপের, তো আপনি যখন গিয়ার শিফট করবেন সেই গিয়ার শিফট আপনার ল্যাগিং হবে না, গিয়ার শিফট যথেষ্ট ভালোভাবেই হবে। তো সেই নিয়ে কোনো টেনশন করার দরকার নেই। লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে গেছি, আপনি চেক আউট করে দেখতে পারেন। সেকেন্ড যে প্রোডাক্টটা আছে সেটা হচ্ছে সেফটির জন্য, বিশেষ করে সাধারণ যারা নাইট রাইডিং করে বা রাত্রিবেলা হয়তো কোনো রাইড থেকে ফিরে আসে, সেই সময় খুবই ইউজফুল জিনিস। এটার দাম খুবই কম, 200 টাকার আন্ডারে। আপনি আমার মনে হয় প্রত্যেকটা রাইডারেরই যখন তারা নাইট রাইড করছে বা দিনের বেলাতেও যদি আপনি এটা ইউজ করতে চান তো খুবই ভালো কথা। তো এই প্রোডাক্টটা হচ্ছে হাই ভিজিবিলিটি প্রোটেক্ট। এই প্রোডাক্টটা ইউনিভার্সাল সাইজ, মানে ছেলে মেয়ে এরকম কোনো ব্যাপার নেই, প্রত্যেকেই পড়তে পারে। ইভেন এটার সাইজও আপনি ফ্লেক্সিবল, মানে এরকম কোনো ব্যাপার নেই যে আপনার যারা মোটা আছে তারা করতে পারবে না বা রোগা তারা করতে পারবে না। প্রত্যেকের জন্য এটা ইউনিভার্সাল প্রোডাক্ট, আপনার সবাই এটা ইউজ করতে পারবেন। ইভেন যেহেতু প্রাইসটা আপনি কম, তো আমার মনে হয় এটা প্রত্যেকেরই ইউজ করা উচিত। ইভেন শুধু বাইকার নয়, যারা সাইকেলিং করে তাদের জন্য এটা খুব ইউজফুল, কারণ বড় বড় রাস্তায় যারা বড় বড় ট্রাকের বা গাড়ির আলোতে অনেক সময় তারা দেখতে পায় না, কিন্তু এটা আপনার ভিজিবিলিটিটাকে ইনক্রিজ করতে সাহায্য করবে। তো আমার মনে হয় প্রত্যেকটা রাইডার যখন নিজের সেফটি দিয়ে খেয়াল করবে সেই সময় এটাকে কনসিডার করবেই। থার্ড যে প্রোডাক্টটা আমি রেখেছি সেটা হচ্ছে প্রত্যেকটা রাইডারের জন্য, প্রত্যেকটা মোটরসাইকেল রাইডারের জন্য একটা ছোট্ট ট্যাঙ্ক ব্যাগ। এই ট্যাঙ্ক ব্যাগটা অ্যাকচুয়ালি আপনি যে কোনো ছোটোখাটো রাইডের ক্ষেত্রে, যেমন সানডে রাইড বা উইকেন্ড রাইডের ক্ষেত্রে আপনি এটা ইউজ করতে পারেন। এইটা বা কোনো কাছাকাছি যখন যাচ্ছেন সেই সময় রাইডে আপনি এটাকে ইউজ করতে পারেন। এইটা বেসিক্যালি আপনি আপনার কিছু ইউজফুল জিনিসপত্র, যেমন ভাইয়ার পরিষ্কার করা, ক্লিন, আপনার ওয়ালেট বা আপনার মোবাইল, কিছু কিছু অ্যাক্সেসরিজ আপনি এখানে রাখতে পারেন। এবং যেহেতু এটা ছোটো এবং কম্প্যাক্ট, তো এটা আপনার গাড়িতে বেশি একটা জায়গা নেবে না। সো আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রেখেছি, আপনার চেক আউট করে দেখতে পারেন। আর সবথেকে বড় বিষয় যেটা, সেটা হচ্ছে এটার উপরে একটা মোবাইল রাখার যত জায়গা, ট্রান্সপারেন্ট জায়গা আছে, সেখানে আপনি মোবাইল রেখে ন্যাভিগেশন অন করতে পারেন। প্লাস এটার ওয়াটার রেজিস্ট্যান্স এবং এর যে মেটেরিয়ালটা ইউজ করা হয়েছে, যে ফাইবারটা ইউজ করা হয়েছে, সেটা ওয়াটারপ্রুফ বেসিক্যালি, এবং আপনি এটার সঙ্গে 6 মাসের ওয়ারেন্টিও পেয়ে যাচ্ছেন। ফোর্থ যে প্রোডাক্টটা সম্বন্ধে আমি বলবো সেটা হচ্ছে ডিস্ক ব্রেক লকার। অ্যাকচুয়ালি সেফটির দিক দিয়ে দেখতে গেলে শুধু খালি আপনার নিজের সেফটি নয়, আপনার বাইকের সেফটিও কিছুটা দরকার। তো আমার মনে হয় শুধু খালি হ্যান্ডেল লকটাই নয়, তার সঙ্গে সঙ্গে আপনার ডিস্ক ব্রেক লকটা করে রাখা উচিত, যাতে এটার সেফটিটাকে একটু এনহ্যান্স করা যায়। সো এই প্রোডাক্টের প্রাইসও খুব একটা বেশি নেই, 300 টাকার মধ্যেই আপনার পেয়ে যাবেন এই প্রোডাক্টটা। আমার কাছে অ্যাকচুয়ালি আছে এরকম একটা প্রোডাক্ট, তবে এটা রিভিউটা আমি বেশি ভালো দেখলাম। প্লাস এটা মেটাল দিয়ে বানানো একদম, তো আমার মনে হয় এটার সেফটির দিক দিয়ে আরও একটু বেশি ডিউরেবল আপনি বলতে পারেন। তো এরকম কোনো ব্যাপার নেই যে এই জিনিসটা দিয়ে শুধু করে আপনি ডিস্ক ব্রেক লক করতে পারবেন। ইভেন আপনি যদি চান আপনি দরজা এটা আটকাতে পারবেন। ইভেন আমি আমার ঘরের দরজা এটা দিয়ে আটকাই। সো মাল্টিপল ইউজ আপনি বলতে পারেন। লিঙ্ক ডিসক্রিপশনে আছে, আপনি চেক আউট করে দেখতে পারেন। ফিফথ যে প্রোডাক্টটা খুব ইউজফুল সেটা আমি বলবো 500 টাকার আন্ডারে, সেটা হচ্ছে টায়ার প্রেশার গেজ। প্রত্যেকটা গাড়িতে টায়ার প্রেশার গেজ থাকা উচিত আমার মতে, কারণ যে কোনো মুহূর্তে আপনার এটা প্রয়োজন পড়তে পারে। বাকি আমার কাছে একটা আছে, সেটা হচ্ছে ইলেকট্রনিক্স, বাট আমি যেটা কথা বলছি সেটা অ্যানালগ, এবং তো আমার মনে হয় এটা ডিউরেবিলিটি খুব বেশি, তার জন্য আমি এটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমার যে প্রোডাক্টটা আছে সেটাও ভালো। আমি একটা ভিডিও বানিয়েছি সেটা নিয়ে, আমি লিঙ্কটা আই বাটনে দিয়ে রাখবো, আপনারা চেক আউট করে দেখতে পারেন। বাকি আমি এটা বলবো যে প্রত্যেকটা গাড়ির এয়ার প্রেশারের উপরে গাড়ির পারফরমেন্স ডিপেন্ড করে। সো আমার মনে হয় প্রত্যেকটা বাইক হোক বা 4 হুইলার হোক, প্রত্যেক গাছেই একটা করে প্রেশার গেজ থাকা উচিত, যাতে আপনি টাইম টু টাইম এয়ার প্রেশার চেক করতে পারেন। তো যেই 5টা প্রোডাক্ট সম্বন্ধে আমি আপনাদেরকে বললাম, সেই কয়টা 500 টাকার আন্ডারে। বাট আমি আপনাদেরকে এক্সট্রা 3টে বোনাস প্রোডাক্ট বলতে চাই, যে প্রোডাক্টটা অ্যাকচুয়ালি 500 টাকার আন্ডারে নয়, বাট আমার মতে সেগুলো খুবই ইউজফুল প্রোডাক্ট। সো যেগুলোর দাম যেহেতু 500 টাকার উপরে, তাই আমি লিস্টে রাখিনি, বাট বোনাস হিসাবে আমি আপনাদেরকে 3টা প্রোডাক্ট দেখাতে চাই। ফার্স্ট যে প্রোডাক্টটা আছে টিউবলেস টায়ার পাংচার রিপেয়ার কিট, এবং এটা অল ইন ওয়ান কিট। এটার প্রাইস মোটামুটি 600 টাকার কাছাকাছি। তো 600 টাকার আশেপাশি এটার প্রাইস
ফ্লাকচুয়েট করে। আপনারা একটু চেক আউট করে দেখবেন, আমি লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি। বাকি এই কিটটাতে ইউজ করা খুবই ইজি এবং এটাতে আপনার পাংচার কিট রিপেয়ার করার জন্য যে সমস্ত যে টুল দরকার পড়ে সব কিছু ইনক্লুড করা আছে। তো আমার মনে হয় এটা প্রত্যেকটা বাইকারের কাছে এবং ইভেন যাদের টিউবলেস টায়ার আছে, ফোর হুইলার, তাদের ক্ষেত্রেও এটা খুবই ইউজফুল হবে। সেকেন্ড যে প্রোডাক্টটা কথা আমি বলবো সেটা হচ্ছে মোটরসাইকেল হেলমেট এলইডি লাইট স্ট্র্যাপ। দেখুন, আমি একটু আগে আপনাদেরকে রিফ্লেক্টর বেল্টের কথা বললাম, তবে রিফ্লেক্টর বেল্ট অ্যাকচুয়ালি দিনের বেলা এবং রাত্রিবেলা তখনই কাজ করবে যখন কোনো গাড়ির লাইট আপনার গাড়ির উপরে বা আপনার লাইট বেল্টের উপর পড়বে। বাট যখন আপনি কোনো একটা এমন জিনিস করছেন যেটা নিজেই ব্লিঙ্ক করবে, নিজেই জ্বলবে, তো সেই সময় স্বাভাবিকভাবে ভিজিবিলিটি বেশি ইনক্রিজ হবে। তো আমার মনে হয় বেল্টের সঙ্গে যদি আপনি হেলমেটেও কোনোরকম এলইডি স্ট্র্যাপ লাগিয়ে রাখেন, তো তার জন্য ব্যাপারটা কী হবে, দূর থেকে আপনি এমনি ভিজিবল হবেন। ইভেন যে গাড়িতে হয়তো তার হেডলাইট খারাপ হয়ে গেছে সেও আপনাকে দেখতে হবে, কিন্তু আপনার ক্ষেত্রে সেটা পসিবল না, কিন্তু এটার ক্ষেত্রে সেটা পসিবল। তো আমার মনে হয় রাত্রের ক্ষেত্রে যখন আপনি রাইডিং করবেন সেই সময় সেফটিটাকে এনহ্যান্স করার জন্য এই টুলসগুলো খুবই জরুরি। থার্ড এবং লাস্ট যে প্রোডাক্টটার সম্বন্ধে আমি আপনাদেরকে বলতে যাচ্ছিলাম, এই প্রোডাক্টটার দাম একটু বেশি, মোটামুটি 1000 টাকার কাছাকাছি হতে পারে, অনেক সময় ডিসকাউন্টে এটা 850-900 মধ্যে পাওয়া যায়। এটা হচ্ছে অ্যান্টিথেট মোটরসাইকেল থ্রটেল বার লক ফর মোটরসাইকেল, স্কুটার, সব কিছুতে এটা কাজ করবে। বেসিক্যালি দেখুন, আমি একটু আগে একটা প্রোডাক্টের কথা বলছিলাম যেটা আপনার ডিস্ক ব্রেক লক করবে, বাট যে সমস্ত গাড়িতে ডিস্ক ব্রেক নেই, অনেক স্কুটিতে, অনেক বাইকে আছে যে জায়গাতে ডিস্ক ব্রেক থাকে না, তো সেগুলোতে আপনি যদি চান সেগুলো সিকিউরিটি বা সেফটিটাকে এনহ্যান্স করতে, তো আপনি আপনার থ্রটেল বারের সঙ্গে ব্রেকটাকে এই টুলসের সঙ্গে কানেক্ট করে রাখতে পারেন, যার জন্য এটা সিকিউরিটিটা কিছুটা এনহ্যান্স করে। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই। তো আমার মনে হয় আমি কিছুটা ইনফরমেশন আপনাদেরকে প্রোভাইড করতে পেরেছি। তো যদি ভিডিওটা আপনার কাছে ইউজফুল হয় তো ভিডিওটাকে লাইক করবেন। তো আমি যে 7 ডেজ ব্লগিং চ্যালেঞ্জ নিয়েছিলাম সেটা 7 মাস ভিডিও এটা। এরপরে হয়তো আমি 10 ডেজ বা 15 ডেজের মোটো ব্লগিং চ্যানেল করবো, দেখা যাক সেটা আমি পারি কি না পারি। বাট এখনই নয়, এখন আমি মোটামুটি কিছুদিনের গ্যাপে ভিডিও আপলোড করবো। দেখা হচ্ছে আপনার সঙ্গে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আমার আগের ভিডিওগুলো দেখুন, সেগুলোতে আপনার ভ্যালুয়েবল কমেন্ট আমাকে বলবেন। এই ভিডিওটাতে আপনার কোনটা ভালো লাগলো, কোনটা না ভালো লাগলো সেটা সম্বন্ধে আপনি আমাকে জানান। আমার সম্বন্ধে কোনো সাজেশন বা আমার চ্যানেলের জন্য কোনো সাজেশন যদি থাকে আপনার কাছে, তো সেগুলো আপনি আমাকে জানাতে পারেন কমেন্ট বক্সে। থ্যাংকস ফর ওয়াচিং অ্যান্ড কিপ ওয়াচিং ডোপামিন মোটো ব্লগ। দেখা হচ্ছে আপনার সঙ্গে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।